হ্যালো বন্ধুরা, কিচেন ঘরে সবাইকে স্বাগত। আমরা কম বেশি সবাই কফি খেতে পছন্দ করি, আর কফিটা যদি রেস্টুরেন্ট স্টাইলে হয় তাহলে তো আর কোনো কথাই থাকে না। তাই বাড়িতেই আমরা কোনো রকম মেশিন ছাড়াই রেস্টুরেন্ট স্টাইলে কফি বানিয়ে নিই। কফি বানানোর জন্য আমার লাগছে 1 চামচ কফি, লাগছে 1 চামচ চিনি, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি ব্যবহার করতে পারেন। এখন আমি চিনি আর কফিটি একটু একসাথে মিশিয়ে নিব। 1 চামচের মতো ঈষৎ উষ্ণ জল ব্যবহার করব। এবার আমি একটি চামচের সাহায্যে এভাবে ফেটাতে থাকব। আমি ততক্ষণই ফেটিয়ে নেব যতক্ষণ এটির কালার পরিবর্তন হয়ে একটা ক্রিমি টেক্সচার না আসে। তো দেখতেই পাচ্ছেন টেক্সচারটা ঠিক এমন আসবে, তখন আমি এটাকে ফেটানো বন্ধ করে দেব। কফি এবং চিনির মিক্সচারটা ফেটানো পারফেক্ট হয়েছে। টেক্সচারটা যখন এরকম হবে আমাদের বুঝতে হবে এটি পারফেক্টভাবে ফেটানো হয়ে গেছে। এরপর আমরা দুধটা গরম করে নিব কফির জন্য, এবং দুধটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নিব এবং মাঝে মাঝে চামচ দিয়ে নাড়াতে থাকব। কফির জন্য দুধটা রেডি হয়ে গেছে। এবার আমরা চলে যাব কফির সাথে দুধটা মেশানোর পর্বে। একটি চামচের সাহায্যে কফির মিক্সচারটা আমি 2টি কাপে ডিভাইডেড করে নিব এবং একটু মিশিয়ে নিব যাতে করে কাপের নিচে লেগে না থাকে। তারপর গরম করে রাখা দুধটা 2টি কাপে বরাবরভাবে ঢেলে দিব। একটু উঁচু করে ঢালতে হবে যাতে করে এমন ফেনা তৈরি হয়। কোনো মেশিন ছাড়াই আমাদের কফি রেডি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।